আসসালামু আলাইকুম। এটা একটা সিমুজু চাইনিজ ব্র্যান্ডের একটি ইন্ডাকশন কুকার। এর সমস্যা হয়েছিল কুকিং করতে করতে শর্ট সার্কিট হয়ে গেছিলো এবং সার্কিট ব্রেকার পড়ে গেছিলো। তো এইখানে কি কি সমস্যা হয়েছিল আমরা তার একটা ভিডিও তৈরি করেছি, আমরা দেখাচ্ছি, দেখেন। সমস্যা কি এটা দেখা যাক। আমরা এটা খুলে নিয়েছি আগেই, দিয়ে আপনাকে দেখাচ্ছি। তো এইখানে আপনার এখানে এখন আমরা কি করব, লাইনটা সিরিজ লাইন দিয়ে চেক করব কি অবস্থা। যেহেতু আমাকে শর্টেজ হয়েছিল, আমি এইখানে আবার কি করেছি, এই জায়গাতে ফিউজ বার্ন হলে ফিউজের পরিবর্তে লাগিয়ে দিই। তাহলে আজ এটা যে সবচেয়ে বড় সাসপেক্ট হচ্ছে বা সমস্যা প্রবলেম হচ্ছে যে এই যে এটা হচ্ছে কি IGBT 1203 নাম্বার। এইটার সমস্যার কারণে এই জায়গা দেখা যাচ্ছে। তো আমরা এটা খুলে রেখেছি, এটা খোলার পরও আমার এই সমস্যাটা দেখা দিচ্ছে। তাহলে আমাকে এটা এখন আমার চেক করে দেখি কী অবস্থা এটার। আমরা মিটারটাকে বাজারে রাখলাম, রেখে এটা দেখি শর্ট চেক দেবো। কি বুঝতে পারছেন, সাউন্ড হচ্ছে, বুঝতে পারছেন, দেখা যাচ্ছে এটা শর্ট দেখাচ্ছে, তার মানে এটা নষ্ট হয়ে গেছে। তারপরও যদি আমরা শর্ট দিয়ে দেখি, এইখানে আমাদের কি আছে, এইখানে আমাদের আরেকটা ব্রিজ, এটার নাম হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার। এটা ব্রিজ রেক্টিফায়ার আছে, আমি উল্টিয়ে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা ব্রিজ রেক্টিফায়ার, এটাও আমাদের সমস্যার আওতাধীন আসছে। তাহলে আমি এটাকেও একবার চেক করে নিই, দেখি কী বলছে। এটা শর্ট দেখাচ্ছে, এটা শর্ট দেখাচ্ছে না, কিন্তু একসাথে শর্ট, কেন কোনোটা শর্ট দেখাবে না আমার। তাহলে আমার শর্ট দেখাচ্ছে, তার মানে কি অবশ্যই প্রবলেম আছে। আমি আবার আপনার চেক দিয়ে দেখাচ্ছি কী অবস্থা। আমার এই যে এটা হচ্ছে সিরিজ লাইন, এটা আমি এই প্লাগটা ইন করব, তখন বাল্বটা এই যে কাঁপাকাঁপি করে জ্বলতেছে, তার মানে এটা আমার প্রবলেম দেখা দিচ্ছে। তো এখন ফিক্স করার চেষ্টা করবো। আমরা এখন এই যে এইখানে যে ব্রিজ রেক্টিফায়ারটা আছে, এই যে ব্রিজ রেক্টিফায়ারটা, এটাকে উঠাই নেবো। এই ব্রিজ রেক্টিফায়ারটা আমার কাছে আছে, দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার সে IGBT, আর ব্রিজ রেক্টিফায়ার হচ্ছে এটা আমাকে এখন চেক দিতে হবে। তাহলে এই দুটোই আমার সমস্যা। ওকে, আমি এগুলো খুলে লাগিয়ে দেখাচ্ছি। দেখুন এখন এই যে এইখানে আমি এইগুলো চেঞ্জ করেছি IGBTগুলো, এই যে এখানে দেখাচ্ছি। এই যে দুইটা, এটা IGBT চেঞ্জ করছি এবং এটা ব্রিজ রেক্টিফায়ার চেঞ্জ করছি। এখন আমরা শর্ট দিয়ে দেখি, মিটারের শর্ট সিলেকশন করে শর্ট দেখাচ্ছে কিনা দেখি। কোনো রকম শর্ট পাচ্ছে না, কোনো বাজার বাজছে না, কোনো কিছু বাজছে না। তার মানে কি আমার এটা প্রায় ওকে হয়ে যাওয়ার কথা। আমরা এই IGBT এখানে দেখলাম, এখানে কোনো শর্ট নেই, ঠিক আছে। এই শর্ট দেখাচ্ছে, কিন্তু আমরা এখানে কোনো শর্ট নেই। আমরা এখন লাইন দিয়ে চেক করব, ঠিক আছে। ওকে, এটা লাগানো হয়ে গেছে। হ্যাঁ, লাগানো হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন এই যে কানেকশনগুলো আছে এগুলো দিয়ে, যেখানে যে কানেকশন, এটা হচ্ছে আমার এই যে এইখানে থার্মাল যে সেন্সর এটা। তারপরে হচ্ছে এটা আমার 12 ভোল্টের ফ্যানের, এই যে কুলিং ফ্যানের, এখানে যে কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যানের, আর এই কুলিং ফ্যানের। আর নেক্সট হচ্ছে আমরা লাগাবো কি, যে এই যে আমাদের যেটা হচ্ছে কি, এই কন্ট্রোল প্যানেলটা লাগাই দিয়ে আমরা জাস্ট চেক করবো যে আমার এটা ওকে হলো কি না। লাগাই দিয়েছি, এখন আমরা কি করবো, চেক দেবো। এই যে দেখেন আমার লাইট জ্বলে উঠেছে,
দেখতে পাচ্ছেন। আমরা এখন কুকিংয়ে যাব। দেখতে পাচ্ছেন যে অন হয়ে গেছে চুলাটি, ইন্ডাকশন কুকারটি অন হয়ে গেছে যথারীতি। আর এইখানে আমার পাত্রে হচ্ছে পানি আছে। এখন আমরা কি করব, চড়াই দিলাম দিয়ে অন করলাম। করার পরে প্রথমে আমরা মিল্কে চাপ দিলাম। দেখি চুলাটা চালু হয়ে গেছে, শব্দ শুনতে পাচ্ছেন। আমরা একটু পাওয়ারটা বাড়াই দিই। দেখি স্টিমে দিলাম, স্যুপ 1600 দেখাচ্ছে রিডিং। দিয়ে পানিটার কি অবস্থা হয়। পানি গরম হচ্ছে, বুঝতে পারছেন। কিন্তু পানি গরম, বুঝতে পারছেন পানি গরম হচ্ছে। আমার চুলাটি রানিং হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা আপনারা দেখলেন কি করে একটা চুলা রিপেয়ারিং করতে হয়। তো একটি চুলা যদি শর্ট দেখায়, যদি আমার কোনো শর্টেজ হয়ে যায়, তাহলে আমাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে প্রথমে আমার ফিউজ চেক দিতে হবে, তারপর তার সাথে যে ব্রিজ রেকটিফায়ার সেগুলো চেক দিতে হবে, দেন তারপর আইজিবিটি আছে সেটা চেক দিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আগাতে হবে, যেটা মানে অ্যাকর্ডিং অফ ল। সো এভাবে আমরা কাজটা সমাধান করব। তো এটা শুধু এই সার্কিট না, যে কোনো সার্কিটের ক্ষেত্রে আমরা কি করব, স্টেপ বাই স্টেপ আমাদের কাজগুলো কি করব, আগাতে হবে। তাহলে যে কোনো কাজ আমরা পারবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।